আদা কেজির নিচে রায় রয়ে কেন রাখলি রাখবা আর হরার দরকার ছেড়ে দিস করে না ভালো বড় মাছ খালি মাছ ধর ওই মিঠের কাছে যাও না হ্যাঁ জাল ছেড়ে দিন পুঁটি মাছ রাখতে হবে না পুঁটি মাছ লাগবে রাখতে হবে হ্যাঁ রাখতে আরে বাড়ি নিয়ে আরে বেরেলে ফেরা দিয়ে আগা এই দিন দিয়ে দেবেন কাতলা বড় কাতলা জালের কাছে মাছ ধরা যায় ছোট পুঁটি নেই না তুই ধর এই জালটা কামড়া যাবে কাতলাটা দিবেন না দি আরে তো জালটা কামড়া যাবে দি কাতলা হ্যাঁ ধরে আই গ্লাসটা ছেড়ে দিবি হ্যাঁ গ্লাসটা ছেড়ে দিবি নালো চলে গেল এদিকে চলে গেল এটা দাও ওই দাও কোন দাই না যা জানো যায়নি ধরো বিয়ার দপ কি আর রে এই ওই একটা এই যে কি মাছ দিলে গিলাস জালের সাথে মিশে না দিলে কোনো মাছ এরা যায় আলাদা ভাগ করে রায় একটা ভিতরে সপ্তাহ জাল একাল ধরতে আর ওই আটা নেট ধরে এখানে দই দে বস্তা আর বলে বস্তা চলে গেছে